কতটা প্রভাব ফেলেছে গভীর নিম্নচাপ, কোন কোন জেলায় ভারী অতি ভারী বৃষ্টি, কলকাতায় বৃষ্টির পরিমাণ কতটা, কি বলছে হাওয়া অফিস দেখুন। বাংলার আকাশে আজ দুর্যোগের ঘনঘটা। বঙ্গোপসাগরে তৈরি হওয়া অতি গভীর নিম্নচাপের জেরে এ কথাই এখন বলা যায়। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে শক্তি বাড়িয়ে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়েছে সেটি। আর সেই কারণে সোমবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এখনো জারি রয়েছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। রবিবার রাত থেকে কলকাতা এবং আশেপাশের জেলায় বৃষ্টি চলছে। সোমবার সকালেও হালকা থেকে মাঝারি বৃষ্টি অবিরাম পড়ে চলেছে। কলকাতার বিস্তীর্ণ এলাকায় বিভিন্ন পরিমাণে বৃষ্টি হয়েছে। মহানগরে সোমবার হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সকাল থেকেই থম মেরে থাকা কালো আকাশ দেখা যাচ্ছে মহানগরের মাথায়। বৃষ্টির পাশাপাশি রয়েছে হাওয়ার দাপট। দিনভর এই আবহাওয়ায় থাকবে বলে ইতিমধ্যেই জানানো হয়েছে। এছাড়াও আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে সোমবার উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুরের কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। কমলা সতর্কতা জারি করা হয়েছে এই সমস্ত এলাকায়। ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম মেদিনীপুরে। হলুদ সতর্কতা জারি রয়েছে এই সমস্ত জেলায়। মঙ্গলবার ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ, বীরভূম এবং নদিয়ার কিছু অংশে। বুধবারও ভারী বৃষ্টিপাত হতে পারে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, বীরভূম এবং মুর্শিদাবাদে। ওড়িশা হয়ে ছত্তিশগড়ের দিকে গভীর নিম্নচাপটি যাওয়ার সম্ভাবনা থাকছে, তেমনটাই জানানো হয়েছে হাওয়া অফিসের তরফে। এই কারণে রাজ্যের দক্ষিণবঙ্গে বৃষ্টির এবার ভালোই প্রভাব পড়বে বলে মনে করা হচ্ছে। বঙ্গোপসাগর থেকে মেঘের সারি মূল ভূখণ্ডে বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গের উপর দিয়েই ঢুকবে। তার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গে ওই দিন পর্যন্ত ধারাবাহিক বৃষ্টি হবে বলে সতর্কতা জারি করা হয়েছে। তবে বৃহস্পতিবারও বৃষ্টির সম্ভাবনা থাকছে। শুক্রবার থেকে আবারও আবহাওয়ার উন্নতি হবে বলে হাওয়া অফিস জানাচ্ছে। সুন্দরবন অঞ্চলের পরিস্থিতির উপরে নজর রাখা হচ্ছে। কোটালের কারণে সমুদ্রের জলের উপর প্রভাব পড়বেই। একদিকে গভীর নিম্নচাপ, অন্যদিকে কোটালে সমুদ্রের জল গ্রামে ঢুকেছে বলে খবর আসছে। ইয়াসের পর থেকে সুন্দরবন অঞ্চলের বিস্তীর্ণ এলাকায় নদী বাঁধে অত্যন্ত খারাপ অবস্থা। আগামী 3 দিন পরিস্থিতি কতটা আয়ত্তের মধ্যে থাকে সেদিকেই নজর রাখছে প্রশাসন।